সিমেন্সের C35 সেট একসময় বাংলাদেশের অনেক পপুলার একটা সেট ছিল। সেটটা ব্যবহার করেনি এরকম লোক খুব কমই আছে। যারা ওই সময় ফোন ব্যবহার করছে, সিমেন্স C35 ফোনটা ছিল তাদের খুব পছন্দের একটা ফোন। আমিও এই ফোনটা ব্যবহার করছি। এই ফোনটা দিয়েই আমার অনেকদিন চলছে। যারা যারা সিমেন্সের C35 ফোনটা ইউজ করছেন কমেন্টে জানাবে কে কে এই ফোনটা ইউজ করছেন। অনেক সুন্দর একটা ফোন ছিল, সেই সময়ের ফ্যাশনেবল ফোন ছিল সিমেন্সের C35 ফোন। ছোট, ধরে মজা ছিল, খুব সুন্দর, ইউজফুল।